আমাদের ফোনের স্পিকারের আওয়াজ মানে সাউন্ড কমে যাওয়ার কিছু কারণও রয়েছে। তো যদি আপনার ফোনের স্পিকারের আওয়াজ কমে গেছে আর আপনি চাইছেন আপনার ফোনের স্পিকারের আওয়াজ বাড়াতে, তাহলে আপনি ঠিক ভিডিওর মধ্যে ক্লিক করেছেন। দেখুন, আমরা ফোনটি যখন নতুন কিনেছিলাম তখনের তুলনায় যতই ফোনটি পুরনো হতে থাকে ততই আমাদের ফোনের স্পিকারের আওয়াজ কমতে থাকে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওতে 3-4টি টিপসের কথা বলবো। আপনাদের কাছে যে কোনো কোম্পানির স্মার্টফোনেই থাক, এই টিপসগুলো থেকে আপনার ফোনের স্পিকারের আওয়াজ আপনি 500 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। দেখুন, আপনার ফোনের স্পিকারটি যদি নষ্ট না হয় তবে আপনার ফোনের সাউন্ড আপনি বাড়াতে পারবেন। এবার আপনি বুঝবেন কিভাবে যে আপনার ফোনের স্পিকারটি নষ্ট হয়েছে কিনা। আর হ্যাঁ, যদি আপনার ফোনের স্পিকারে পানির সাথে ময়লা ধুলোবালি চলে গেছে তো সেটি আপনি বের করবেন কিভাবে, সেটিও এই ভিডিওর মধ্যে শিখে নিতে পারবেন। তো আসুন সরাসরি মোবাইল স্ক্রিনে। তো ভিডিওটি আমি 3টি প্রসেসে ভাগ করেছি। যদি আপনাদের কাছে রেডমি মোবাইল থাকে তাহলে আপনি আপনার ফোনের সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে যে এডিশনাল সেটিং রয়েছে, এই এডিশনাল সেটিং এর মধ্যে আপনি ক্লিক করবেন। রেডমি ফোনের এডিশনাল সেটিংটি এরকম ভাবে ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি একটি সেটিং দেখতে পাবেন যেটি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি সেটিং। তো আপনি এই অ্যাক্সেসিবিলিটি সেটিং এর মধ্যে একবার ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটি সেটিং এ ক্লিক করার পর এখানে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে থেকে আপনি কি করবেন, হেয়ারিং এর মধ্যে ক্লিক করবেন। হেয়ারিং এর মধ্যে ক্লিক করার পর বাই-চান্স যদি আপনাদের এই অপশনটি এরকম ভাবে অফ থাকে তাহলে আপনারা এই অপশনটিকে আগে অন করে দেবেন। অন করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যে সাউন্ড সেটিং রয়েছে ফোনের, সেই সাউন্ড সেটিং এর মধ্যে আপনি ক্লিক করবেন। তো এখানে রয়েছে সাউন্ড এন্ড ভাইব্রেশন, এই সাউন্ড এন্ড ভাইব্রেশনের মধ্যে ক্লিক করুন। এখানে যখনই ক্লিক করবেন আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট লেখা রয়েছে, এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে আপনি একবার ক্লিক করুন। সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করার পর এখানে যে মাল্টিপ্লাই অডিও সোর্স, এই অপশনটিকে আপনি আগে অন করে দেবেন। অন করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে লাস্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট, এই সাউন্ড ইফেক্টের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে একটি সেটিং রয়েছে, এই যে প্রসেট, এই প্রসেটের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন 4টি অপশন রয়েছে। এই 4টি অপশনের মধ্যে থেকে যদি আপনাদের মিউজিক, ভিডিও বা ভয়েস এই 3টির মধ্যে যে কোনো একটিতে সেট থাকে তাহলে আপনার ফোনের সাউন্ড কখনোই বেশি আসবে না, সবসময় কম আসবে এবং সাউন্ডটিও খুব ভালো আসবে না। তো আপনি কি করবেন, এটিকে স্মার্ট যে লেখা রয়েছে, আমি আগে থেকে সেট করে রেখেছি দেখুন স্মার্টে, তো আপনারা এই স্মার্টের মধ্যে সেট করে রেখে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর এবার আপনাদের ফোনে একটি মিউজিক প্লে করে আপনারা সাউন্ডটি চেক করে দেখে নেবেন। যদি না বাড়ে তাহলে আপনারা 2 নম্বর প্রসেসের দিকে আসুন। আপনি আরেকবার এডিশনাল সেটিং এর মধ্যে ক্লিক করুন। এখানে যখনই ক্লিক করবেন এখানে একটি সেটিং পেয়ে যাবেন যেটি হচ্ছে ক্লিয়ার স্পিকার। দেখুন, আমরা দীর্ঘদিন ফোনটি ব্যবহার করার ফলে আমাদের ফোনের স্পিকারের হোলগুলোর মধ্যে ময়লা ধুলোবালি চলে যায়, আর ময়লা ধুলোবালিগুলো গিয়ে আমাদের ফোনের স্পিকারের হোলগুলো জাম করে এবং ফোনের স্পিকারের মধ্যেও চলে যায়। তো আপনারা চেক করে দেখে নেবেন, যদি আপনাদের হোলগুলোর মধ্যে ময়লা ধুলোবালি থাকে তাহলে আপনারা একটি সরু ছুঁচ কিংবা সরু কোনো জিনিস দিয়ে আপনারা সেই হোলগুলোর মধ্যে থেকে ময়লা ধুলোবালিগুলোকে আগে বের করে নেবেন। বের করার পরে আপনি এখানে একটি ক্লিয়ার স্পিকার বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ক্লিয়ার স্পিকারের মধ্যে আপনি ক্লিক করবেন। দেখুন, রেডমি ফোনের মধ্যে সরাসরি সেটিং এর মধ্যে এই অপশনটি দেওয়া রয়েছে, আর আদার্স ফোনের মধ্যে আমি বলে দিচ্ছি কিভাবে কি করবেন যদি এই সেটিংটি না থাকে। তো এখানে ক্লিয়ার স্পিকারের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা রয়েছে প্লে অন 30 সেকেন্ড। তো আপনারা এখানে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। তো এখানে যখনই ক্লিক করবেন এরকম আওয়াজ আসবে সাইরেনের মতো, তো আপনারা এখানে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। 30 সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো যদি আপনাদের ফোনের স্পিকারটি ঠিক থাকে তাহলে আপনাদের এই সেটিং গুলো করার পরে আপনাদের ফোনের সাউন্ডটি অনেকটাই বেড়ে যাবে। তো এবার কথা বলবো, যে সকল ফোনের মধ্যে এই সেটিংটি নেই, ক্লিয়ার স্পিকার সেটিংটি নেই, সেই সকল ফোনের মধ্যে আপনারা কি করবেন, সোজা ব্যাক চলে আসবেন। আসার পর এখানে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে এটিকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবেন ফিক্স মাই স্পিকার। তো এখানে ফিক্স মাই স্পিকার লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এখানে যে পপআপটি দেখতে পাচ্ছেন এই পপআপটির মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম সাইরেনের মতো আওয়াজ আসবে। আপনারা এখানে 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন আর ভলিউম বটনটিকে আপ এন্ড ডাউন করতে থাকবেন, ঠিক আছে, কমাবেন আর বাড়াবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এই টিক্সটির কাজ দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের ফোনের মধ্যে যদি ময়লা ধুলোবালি থাকে সেগুলো আপনাদের এখান থেকে বের করে দেবেন সাইরেনের মধ্য থেকে, ঠিক আছে। তো যদি এই 2 নম্বর প্রসেসটি করার পরও আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ না বাড়ে তাহলে আপনারা এই 3 নম্বর প্রসেসটি দেখে নিন। এই প্রসেসটির মধ্য থেকে আপনাদের কাছে যে কোনো স্মার্টফোনেই থাক সেই
স্মার্টফোনের স্পিকারের আওয়াজ আপনারা 500 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সার্চ বারে লিখবেন ভলিউম বুস্টার। তো যখনই ভলিউম বুস্টার লিখে সার্চ করবেন আপনাদের এই যে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই ভলিউম বুস্টারটিকে আপনারা ইনস্টল করে নিন। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে আপনাদের এই অ্যাপ্লিকেশনটির লিংক দিয়ে রাখবো। তো এই ভলিউম বুস্টার অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি ওপেন করছি। দেখুন যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের প্রথমে যে ভলিউম লেখা রয়েছে, এই ভলিউমের যে লাইনটি রয়েছে, এই লাইনটি হচ্ছে আপনাদের ভলিউমটি ফোনের মধ্যে কতটা আছে সেটি আপনাদের এখানে শো করছে। তারপরে এখানে এই সেটিংটি আপনাদের এই জায়গায় থাকবে 0, ঠিক আছে। তো আপনাদের এখানে কি করতে হবে, ভলিউম বুস্টারের মধ্যে কাজ করতে হবে। দেখুন আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা একবার মনোযোগ সহকারে শুনবেন, না হলে আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনি কি করবেন, এখানে এই সেটিং এ আসার পর আপনি এই যে বুস্টার যে লেখা রয়েছে এই বুস্টারটিকে আপনি প্রথমত 10% বাড়িয়ে দেবেন। 10% বাড়ানোর পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি একটি মিউজিক প্লে করে শুনে তারপর আপনি দেখে নেবেন, যদি বেড়েছে তাহলে ঠিক আছে, আর যদি না বাড়ে তাহলে আপনি আরেকবার অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। ওপেন করার পরে আপনি কি করবেন, এখানে 20% বাড়িয়ে দেবেন। 20% বাড়ানোর পর আপনি আরেকবার আপনার ফোনের মিউজিকটি প্লে করে দেখে নেবেন, যদি বাড়েছে তাহলে আপনি সেই অবস্থায় রেখে দেবেন। আমি বারবার বলছি আপনারা মিউজিক প্লে করে শুনে তারপর আপনারা এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন, না হলে আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যাবে। যদি আপনারা 20% বাড়ানোর পরেও না বাড়ে তাহলে আপনারা কি করবেন, এটিকে সরাসরি আপনারা 30% বা 40% এর মধ্যে এনে সেট করে দেবেন। আমি গ্যারান্টি দিচ্ছি 40% এনে সেট করে দেওয়ার পর আপনাদের ফোনের স্পিকারটি আগের তুলনায় অনেক গুণ সাউন্ড বেড়ে যাবে। 500 গুণ পর্যন্ত আপনাদের ফোনের সাউন্ডটি বেড়ে যাবে। তো যদি এই 40% এনে সেট করে রেখে দেওয়ার পর আপনাদের ফোনের স্পিকারটি ঝনঝন আওয়াজ করে বা সাউন্ডটি যদি না বাড়ে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ফোনের স্পিকারটি নষ্ট হয়ে গেছে। আপনি তুরন্ত কোনো সার্ভিস সেন্টারে গিয়ে আপনার ফোনের স্পিকারটি চেঞ্জ করে নিন, তারপর আপনি আপনার ফোনের স্পিকারের সাউন্ডটি বাড়িয়ে নেবেন। তো আমি ফোন সম্বন্ধিত নিত্য নতুন টিপস এন্ড ট্রিক্সের ভিডিও আপলোড করি। আপনাদের ফোনটি যদি খুব হ্যাং করে বা আপনার ফোনের চার্জ যদি না থাকে তাহলে আপনি এই দুটো ভিডিওর মধ্যে যে কোনো একটিতে ক্লিক করুন, দেখা হবে সেখানে।